আপনারা হোয়াটসঅ্যাপে অনেকে প্রবলেম দেখতে পারেন যে হোয়াটসঅ্যাপ যখন মেসেজ শোনেন তখন স্পিড বেড়ে যায়, দ্রুত কথা আসে। তার সলিউশন হচ্ছে, দেখুন কিভাবে এটা যেমন السلام عليكم. صديق ارسل موقع هذا. 1x দেখা যাচ্ছে এটা আপনার السلام عليكم. صديق ارسل موقع هذا. স্পিড থোড়া অল্প একটু জিয়াদা আসবে, মানে বেশি আসবে। السلام عليكم. صديق ارسل موقع هذا. আসলে 2x আরো বেশি আসবে। এটা অরিজিনালটা হলো السلام عليكم. صديق ارسل موقع هذا. সিম্পল বিষয়, ঠিক আছে।